আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকালে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা দেখছেন এটি একটি রিকো ব্র্যান্ডের ভাতের কুকার। এটিতে মূল সমস্যা হলো এটি ভাত হওয়ার আগে লাইন উঠে যাচ্ছে। আরও অন্যান্য সমস্যা থাকে, তার মধ্যে এটি সর্বাধিক হয়ে থাকে। আমরা এই সমস্যায় সর্বাধিক ফেস করে থাকি এবং এ বিষয়ে রিপেয়ার করে থাকি। এর সমস্যা হলো এই কুক পয়েন্ট থেকে দ্রুত এই ওয়ার্ম পয়েন্টে চলে আসে, যার ফলে ভাত হচ্ছে না। কুকে লাইন থাকার 5-10 মিনিটের মধ্যে আপনার ওয়ার্মে চলে আসছে, এটাই এর মূল সমস্যা। এই সমস্যা কিভাবে ঠিক করা হয় তা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো এবং আপনারা ঘরে বসেই তা নিজেরাই ঠিক করে নিতে পারবেন। সুইচ কাজ করে না, অনেক সময় দেখা যাচ্ছে যে অন্যান্য পয়েন্টগুলো কাজ করতেছে না, বা এই পয়েন্টটা খারাপ থাকে, পুড়ে যায়। কেবলে অনেক সময় সমস্যা থাকে, যার কারণে লাইন পায় না। ভিতরে আর অন্যান্য সমস্যা থাকলে ওই কুকারে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। তবে এর মধ্যে সবচেয়ে বেশি যেটা দেখা যায় সেটা হলো এই সুইচ উঠে যাওয়ার সমস্যা। এই সমস্যাটা নিজেই কীভাবে ঘরে বসে ঠিক করতে পারবেন তা আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো, এবং এর মাধ্যমে আপনারা আশা করি উপকৃত হবেন এবং অল্প টাকায় নিজে ঘরে বসে এই জিনিসটা ঠিক করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলেন যাই এবার কীভাবে এটি রিপেয়ার করা হয় আর তা দেখায় আপনাদের। এই যে কয়েলটি দেখতেছেন, কয়েলটা অনেক সময় নিচা হয়ে যায়, যার কারণে ম্যাগনেটের উপর ভালোভাবে ওই ভাতের বাটিটি পড়ে না, যার কারণে এই সমস্যাটা দেখা যায়। আবার অনেক সময় এটা ঠিক থাকার পরে ওই মেন ভূমিকা এখানে এই ম্যাগনেটটি পালন করে। ম্যাগনেটের সমস্যা থাকে, তো এই ম্যাগনেটের কারণেই বেশিরভাগই এই সমস্যা হয়। আশা করি আপনারা এই কয়েলটা ভালো করে দেখে নেবেন যে কয়েল কোনো জায়গায় সমস্যা আছে কিনা, উঁচা নিচা হয়ে গেছে কিনা। এভাবে আর কি সমস্যা হয়ে থাকে। আমার কাছে একটি ম্যাগনেট আগে থেকে আছে, যেটা আমি এই কুকারটিতে লাগাবো। এটি বাজার থেকে কিনে এনেছি, এটার দাম মাত্র 50 টাকা। স্থান ভেদে দামের তারতম্য হতে পারে, আমার কাছে 50 টাকা রাখছে, কারণ হয়তো অন্য জায়গায় গেলে আরও কম আনতে পারতাম, কিন্তু আমি আনছি বাজার থেকে, যার কারণে 50 টাকা রাখছি। এবার কুকারটা খুলে এর ভিতরে যাবতীয় সমস্যা আপনাদের দেখাচ্ছি কীভাবে এই ম্যাগনেটটি লাগাতে হয়, ইনস্টল করতে হয়। তো আগে খুলে নিই। দেখেন মরিচা ধরে গেছে, যার কারণে এর সমস্যা হতে পারে, কিন্তু মরিচা থাকা সত্ত্বেও এর যে স্ট্যাম্পগুলো আছে, স্ট্যাম্পের কারণে কয়েলটা এখনও জায়গা মতোই আছে, যার কারণে নড়াচড়া করছে না। এবার ম্যাগনেটটা আমরা পাল্টিয়ে ফেলি। ম্যাগনেট পাল্টানোর জন্য আমাকে দরকার একটি প্লাসটা আমি ব্যাগের ভিতরে রেখেছি, মাঝে মাঝে কারেন্টের কাজও করতে হয় সেজন্য আর কি। তো প্লাসটা দিয়ে এই ম্যাগনেটের উপরে থাকা ওই ক্লাম্পটা বাঁকা করে তারপরে আপনার এর ম্যাগনেটটা পাল্টাতে হবে, নাহলে এটা ওপেন করা যাচ্ছে না। দেখেন কীভাবে আমি করি, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। আমি ভাই আমার ভিডিওতে আপনাদের কোনো সলচার থিওরি দেখাবো না, সরাসরি হাতে কলমে দেখিয়ে দিব যে কিভাবে কাজ করতে হয়। যে খুলছে না, মূলত এক হাত দিয়ে তো কাজ করা সম্ভব না, আমার ক্যামেরা স্ট্যান্ড নাই। তো আমি মোবাইলটাকে আগে পজিশন মতো মাফিক বসিয়ে নিলাম, তারপরে ভিডিওটি করছি।
সাইড থেকে স্ক্রু ড্রাইভার দিয়ে ওই ক্লাম্পগুলো থাকে ওকে সোজা করে নিতে হবে। এরপর আস্তে করে চাপ দিয়ে, না গেলে টুকিয়ে টুকিয়ে খুলছি আর কি। হ্যাঁ, ওপেন হয়ে গেছে। এবার নতুন যে ম্যাগনেটটি আছে সেটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটি আপনারা কীভাবে লাগাবেন তা আমি যাবতীয় ডিটেলস সহকারে ভিডিওটি সরাসরি দেখাচ্ছি আপনাদের, কোনো প্রকার এডিটিং ছাড়াই। দেখেন, এই ম্যাগনেটটি বের করলাম, একদম সম্পূর্ণ একটি নতুন ম্যাগনেট। আশা করি এটা ভালো কাজ করবে। এবার কুকারের ম্যাগনেট মূলত ওই কয়েল যে পাশে আছে ওই পাশ থেকে লাগাতে হয়। দেখেন কিভাবে লাগাই, মূলত এক হাত দিয়ে করা হচ্ছে বিধায় অনেক কষ্ট হচ্ছে আপনারা, যার কারণে আমার ভয়েস পরে দিতে হচ্ছে, আমি একসাথে দুটি করতে পারতেছি না, এবং বিভিন্ন সমস্যা, আওয়াজ বা লোকজন কাস্টমার আসছে, যার কারণে ভয়েসটি আমি পরে দিলাম। তো এভাবে দেখেন যে ক্লাম্পটা আছে, ক্লাম্প সই আপনার এই সুইচের যে পয়েন্টটা ওইটা যেন ক্লাম্পের নিচে উপরে না পড়ে, তাহলে সুইচটি কাজ করবে না। তো এক্ষেত্রে সমস্যা হতে পারে। তো আপনারা ভালো করে দেখবেন যে ওই কাটা পয়েন্ট যেটা আছে পয়েন্টটা যেন সুইচের নিচে না পড়ে। তো আমরা সেভাবে দেখে লাগাবো আশা করি। এবার আমি ক্যামেরাটি বসিয়ে নিলাম, কাজ করতে অসুবিধা হচ্ছিল বলে আপনাদের দেখাতে পারতাম না যে কীভাবে ম্যাগনেটের যে ইটা আছে, যে পয়েন্টটা আছে, মানে কাটার মতো যেটা আছে মাঝখানে, ওইটা কিভাবে লাগাতে হয়। ওটা ওই খাঁজ কাটা আছে, ওই খাঁজ কাটার ভিতরে দিয়ে প্রবেশ করিয়ে প্লাস দিয়ে আপনার চাপ দিয়ে দিতে হবে। এরপর আপনার কাটা পয়েন্টটা দেখবেন যে এটা ঠিক জায়গায় আছে কিনা। এরকম একটা ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার নেবেন, যেটা নিয়ে আপনি বা অন্য যে কোনো জিনিস নিতে পারেন, যার মাধ্যমে ওই যে সাইডে যে ক্লাম্প থাকে ওটা সোজা, এখন ওটাকে বাঁকা করে ওই কয়েলের সাথে আটকিয়ে দিতে হবে যাতে নড়াচড়া করতে না পারে। দুই পাশে দুটো থাকে, এক পাশেরটা লাগানো হয়ে গেল এবং দ্বিতীয় পাশেরটা লাগানো হচ্ছে। হ্যাঁ, লাগানো কমপ্লিট। এবার আমরা কুকারটাকে ভালো করে ওয়াশ করে দেখব। হ্যাঁ, সুইচ কাজ করতেছে, ওয়াশ করব এবং এরপর আমরা ফিটিং করব। এবার স্ক্রুটি লাগিয়ে কুকারটি কমপ্লিট হবে। কমপ্লিট হলে আমি এটা চেক করে দেখব যে কাজ করে কিনা। আর এভাবেই আর কি আপনারা কাজটি কমপ্লিট করবেন। আশা করি আমার ভিডিও আপনাদের সকলের ভালো লাগবে এবং আপনাদের কাজে আসবে। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমার চ্যানেলটি হলো তেসলা ইলেকট্রনিক্স। যেহেতু আমি ভিডিওটি নতুন বানাইছি ভাই, তেমন ভালো করতে পারি নাই, সো চ্যানেলটি লাইক করে আমার
পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।